সেন্টু ভাই আজকে মাথা নষ্ট হয়ে গেছে, কইতেছে নাকি এই এত বড় ইট এই ব্লেন্ডারে নাকি গুঁড়া করে দেখাবে। দেখাবো ওয়াটের মধ্যে আমি ভেঙে দেখাবো ভাই, পাউডার করে দেখাবো মাত্র 5 সেকেন্ডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 5 সেকেন্ড, এটা অরিজিনাল। ওয়াও, দেখেন এই ভাই তামা কয়েল দেওয়া, তামার কয়েল, জগ 4টা, 1 2 3 4। অনেকে বলেন যে দেখেন লাইভে দেখেন, এটা কিন্তু ইট, ঠিক আছে। আমরা এই যে আস্ত ইট তো দেওয়া যায় না ভাই, না দেওয়া ভেঙে নিছি একটু কোণা থেকে, ঠিক আছে আমি দিয়ে দিই। দেখেন এই যে ওকে, নারায়ণগঞ্জ দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে দেওয়া যাবে। এই যে ইট গুলো কিন্তু দিয়ে দিচ্ছে ভাই আমাদের। ওরে ভাই হইছে, বহুত হইছে, এখন দেন ভাই, পাগল হইবেন দাম শুনলে আপনারা সব। এই দেখেন এই যে ভাই কয় সেকেন্ড হইছে? 5 সেকেন্ড, 5 সেকেন্ড লক করে দেই। 5 সেকেন্ডে ইট গুঁড়ো। 5 সেকেন্ডে ইট গুঁড়ো। ওরে ভিউয়ার্স দেখেন খাবার তো এখানে ভাই। ও মাই গড।